হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো টিকটকে ফেসবুকে ভাইরাল একটি চা, অপরাজিতা চা। তো ভাইরাল চা যেহেতু না বানিয়ে তো আর উপায় নাই, সেই জন্য ভাবলাম আজকে বানিয়ে ফেলি। তো গাছের মধ্যে সকাল সকাল গিয়ে দেখি অনেকগুলা ফুল ফুটছে, অপরাজিতা ফুল। আর এই যে এখানে আমার বানানো শেষ, একটু লেবু দিয়ে দিলাম, কালারটা একটু অন্যরকম আসছে। আর এখানে আমি চিনি ব্যবহার করেছি, চিনির পরিবর্তে যদি একটু মধু ব্যবহার করা হয় তাহলে একটু ভালো উপকার পাওয়া যায়। বাট ভালোই ছিল।